রেফ্রিজারেটর বা ফ্রিজের ইন্টারনাল বৈদ্যুতিক ওয়্যারিং গুলো কিভাবে করা হয়ে থাকে আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করব। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা জেনে নিব যে ফ্রিজের ভিতরে কি কি কম্পোনেন্ট থাকে। তো এক নম্বরে যেটা থাকে সেটা হচ্ছে কম্প্রেসরকে কন্ট্রোল করার জন্য রিলে এবং থার্মোস্ট্যাট, এবং থাকে ওভারলোড প্রোটেকশনের জন্য ওএলপি, এবং আমরা ফ্রিজের ডোর খুললেই যে লাইটটা অন হয় সেটার জন্য থাকে ডোর সুইচ এবং লাইট। কম্প্রেসরের তিনটা টার্মিনাল থাকে, একটা কমন, একটা স্টার্টিং ওয়াইন্ডিং এর আর একটা রানিং ওয়াইন্ডিং এর। ঠিক যেমনটা আমাদের সিলিং ফ্যানে দুইটা কয়েল থাকে, একটা স্টার্টিং কয়েল একটা রানিং কয়েল, ঠিক তেমনটাই এইখানে দুইটা কয়েল থাকে, এবং কমন যেটা সেখানে নিউট্রাল কানেকশনটা দিতে হয়। কমনটা সবসময় আলাদা এক পাশে থাকবে, যদি কমন উপরে থাকে তাহলে বাম পাশেরটা হবে স্টার্টিং এবং ডান পাশেরটা হবে রানিং, এবং কমন টার্মিনালটা যদি নিচে থাকে তাহলে বাম পাশেরটা হবে রানিং এবং ডান পাশেরটা হবে স্টার্টিং টার্মিনাল। কম্প্রেসারের তিনটা টার্মিনালের মধ্যে দুইটা টার্মিনালে কানেকশন যাবে, ফেজ সাপ্লাইটা যাবে রিলে থেকে, অর্থাৎ রিলের মাধ্যমে কম্প্রেসারটাকে কন্ট্রোল করা হবে। এবং থার্মোস্ট্যাট বা টেম্পারেচার কন্ট্রোলারের জন্য আমরা যে ফ্রিজের ভিতরে নব ঘুরিয়ে টেম্পারেচারটাকে নির্দিষ্ট মানে রাখি বা কুলিংটা বাড়িয়ে দেই, বা আবার অনেক সময় কুলিং বেশি হলে কমিয়ে দেই, সেটা কন্ট্রোল করে থার্মোস্ট্যাট, এবং সেটা থেকে রিলেতে এবং রিলে থেকে কম্প্রেসরে। তো এবার আমরা চলে যাব ওয়্যারিং ডায়াগ্রামে। সাধারণত আমরা দেখে থাকি ফ্রিজে 3 পিন প্লাগ ব্যবহার করা হয়ে থাকে, তো সেখানে থাকে ফেজ নিউট্রাল এবং আর্থিং। ফ্রিজে যে ডোর সুইচটা থাকে সেটা নর্মালি যখন আমরা দরজাটা খুলি তখন সুইচটা অন হয় এবং লাইটটা জ্বলে। তো ফেজ সাপ্লাই থেকে একটা ফেজ সাপ্লাই আমরা সেই সুইচে দিব, এবং সুইচ থেকে ডাইরেক্ট লাইটে, এবং লাইটের অপর প্রান্তে আমরা একটা নিউট্রাল কানেকশন দিয়ে দিব। তাহলে আমাদের লাইটের কানেকশনটা কমপ্লিট হয়ে গেল। দরজা খুললে লাইট জ্বলবে, দরজা বন্ধ করলে লাইট আবার বন্ধ হয়ে যাবে। এবার আমরা ফেজ সাপ্লাইটা দিব থার্মোস্টেটে। তো একইভাবে ফেজ সাপ্লাইটা সুইচে যেভাবে দিয়েছিলাম সেইভাবে থার্মোস্টেটে একটা ফেজ সাপ্লাই দিয়ে দিব, এবং থার্মোস্টেটের আউটপুট থেকে রিলের কমন টার্মিনালে একটা কানেকশন দিয়ে দিব। রিলের বাকি দুই টার্মিনাল থেকে দুইটা কানেকশন আমরা কম্প্রেসরের রানিং এবং স্টার্টিং কয়েলের টার্মিনালে দিয়ে দিব, এবং বাকি থাকবে সেখানে কমনে আমরা দিব নিউট্রাল দেওয়ার আগে সেখানে ওএলপি সিরিজে যুক্ত করে দিব, যেটা কম্প্রেসরকে প্রোটেকশন দিবে। আমরা যদি আর্থিং করতে চাই সেক্ষেত্রে আমাদের কম্প্রেসরের বডির সাথে আর্থিং তারটা লাগিয়ে দিতে হবে। এই ছিল ফ্রিজের ইন্টারনাল বৈদ্যুতিক ওয়্যারিং। যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক দিবেন, এবং চ্যানেলে বা পেজে নতুন হলে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন। ধন্যবাদ।